নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রে, ওই জন্য ওয়েদারটা দেখুন, রোদ ওঠেনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর জল ভরে গেছে, পুকুরে জল ভরে গেছে পুরো। দিনের বেলাও জল হচ্ছিল খুব। আর আমার কাঁধে দেখুন, আমার শালু আমার কাঁধে বসে আছে, সবসময় থাকে। আর সেই রথে কিনেছিলাম সেই গাছটা, কি সুন্দর ফুল দিয়েছে। আর একটু বৃষ্টি হয়েছে, আরও গাছগুলো খুব সুন্দর লাগছে। পুরো জল সবুজ হয়ে গেছে পাতাগুলো। আর এই যে আমার কালু ছোটোবেলায় নিয়ে এসেছিলাম, খুব ভালো। আর বন্ধুরা, কালকে দেখিয়েছিলাম যে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার কয়েকটি শখের পায়রা। তাই এই ঘর পায়রা, সেই ঘরটা। তা আজকে আপনাদেরকে দেখাবো, আমার পাখি দেখাবো, আমার কিছু শখের পাখি। তার আগে বলে দিয়ে দেখো, আমার পায়রার তাওয়া দেখো, এখানে পায়রাগুলো বসে। আর চলুন আজকে আমার কিছু শখের পাখি আপনাদেরকে দেখান। নমস্কার বন্ধুরা, আমার কিছু শখের পাখি আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে বলবেন। এগুলোকে বলে সাদা জাবা, আর এর নিচে খাঁচাটা আছে কালো জাবা। এগুলো আমার শখের পাখি। আর একটা খাঁচায় রয়েছে এই সাদা ফিঞ্চ, এই যে। আর এগুলো হচ্ছে জ্যাবরা ফিঞ্চ। এর পরের খাঁচাটা রয়েছে জ্যাবরা ফিঞ্চ। আর এগুলো রয়েছে বেঙ্গলি ফিঞ্চ। এগুলো আমার শখের পাখি, আমার নিজেদের পাখি। কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। আসলে আমাদের ছাদের এক সাইডে পায়রার ঘর, আর আরেক সাইডে মানে এই সাইডে আমাদের পাখির ঘর। আর আগের দিন দেখিয়েছিলাম ওই সাইডে আমাদের পায়রার ঘর ছিল। পায়রার বাচ্চা হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা, এই রথের মেলা থেকে সেই গাছগুলো নিয়ে এসেছিলাম না, এই গাছগুলো বসিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন। এই প্রথমে সাদা হবে, কিন্তু এই ফুলটা যত বড় হবে দিন যাবে এগুলো লাল হয়ে যাবে। কি সুন্দর লাগছে। এই একটা গাছ, আর এই একটা গাছ, 7টা নিয়ে এসেছিলাম। আর এই একটা গাছ বসিয়েছি, এই একটা। এর ফুলগুলো ঝরে গেছে, আর এর ফুলগুলো ফুটেছে সবেমাত্র। এটা ফুটেছে, খুব ভালো লাগছে। আর ওই সাইডে কটা আছে, আমি দেখাবো ফুল গাছ। এই আরেকটি গাছ বন্ধুরা দেখুন, এগুলি এখন কুঁড়ি আছে, সাদা হয়ে আছে। আর এটা ফুটেছে, বৃষ্টি হতে গাছগুলো প্রায় বসে গেছে। এর বড় হলে দেখা যাক কেমন হয় ফুলগুলো। আর এই একটা গাছ আছে, এই একটা গাছ, আর এই একটা একদম ঘরের সামনে একটা গাছ আছে, এই একটা গাছ। এই গাছটা ফুল দিয়েছে, কুঁড়ি হয়ে আছে, মানে সাদা। ওই কুঁড়িগুলোকে কিন্তু বড় হলে পুরো লাল হয়ে যাবে, বেশ ভালো লাগবে। আর এই ফুলগুলো দেখুন কি সুন্দর, পাতাবাড়ি গাছে সেই দেখিয়েছিলাম, কি সুন্দর বেগুনি ফুল ফুটেছে দেখুন, পুরো ভরে গেছে। আরও অনেক ঝরে গেছে, কিন্তু অনেক ফল হয়, এর ফলও হয়, ছোট ছোট হলুদ কালারের ফল হয়। আর ফুলটা দেখুন কি সুন্দর লাগছে। আমাদের বাড়ির সামনে এই গাছগুলো। আর বৃষ্টি হয়েছে, ওই জন্য গাছের রঙগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে দেখুন, পুরো সবুজ হয়ে গেছে। গাছের রং পুরো চেঞ্জ, বৃষ্টি হতে একদম পুরো চারিদিকে সবুজ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমাদের ছাদে যে পাখিগুলো দেখালাম আমার শখের পাখি, ওগুলো বাচ্চা হলে আমাদের সেল করা হয়। কারো যদি প্রয়োজন হয় আমাদের ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।